ভাই যা বাপ ছিলাম তা তো লয় তো গান ভালো সুন্দর গান গায় ও সোহের মধ্যে যে সুন্দর গাইতেছে অত সুন্দর গাইতে পারতেছে না কারণ ক্যামেরা মনে হয় এলো কথা হলো কি মনে মনে হচ্ছে ভয় পাচ্ছে খুব ভয় পাচ্ছে এই জন্য তাছাড়া আমি সোহের মধ্যে যে টান দেখছি অনেকটাই নরমাল হয়ে গেছে আচ্ছা বয় কিশির বয় না পালি তো গান তো তোমার তো সুন্দর আছে সুর তো ঠিকই আছে তোমার গানের গান তো একটা শুনলি হবি না গান আর একটা কয়া লাগবে নাকি কও হ্যাঁ বাবা ঠিক আছে দেখা যায় কয়টা গান পারে আজকে দেখি আর একটা গান শুনে কাকে আচ্ছা তালি কাকা আর একটা গান আমরা শুনি কি কোন আচ্ছা ঠিক আছে ভাই একটা সুন্দর করে ধরো এবার আপনারা কেউ কথা বলেন না গানটা শুনি সুন্দর হয়ে আর একটা ধরো ধরো ভাই ধরো যার কারণে এই জীবনে হয়েছে মৃত্যু অসুখ সবাইকে যাই বলে আমার মরণ হলে দেখতে দিও না তাকে আমার মরা মুখ দেখতে দিও না তাকে আমার মরা মুখ যার কারণে এই জীবনে হয়েছে মৃত্যু অসুখ সবাইকে যাই বলে আমার মরণ হলে দেখতে দিও না তাকে আমার মরা মুখ দেখতে দিও না তাকে আমার মরা মুখ শুনতে পায় না যেন আমার মৃত্যুর খবর জানতে দিও না তাকে কোথায় আমার কবর ও শুনতে পায় না যেন আমার মৃত্যুর খবর জানতে দিও না তাকে কোথায় আমার কবর থাকবো মাটির ঘরে অনন্তকাল ভরে মাটির সাথে আমি মেলাবো বুক মাটির সাথে আমি মেলাবো বুক যার কারণে এই জীবনে হয়েছে মৃত্যু অসুখ সবাইকে যাই বলে আমার মরণ হলে দেখতে দিও না তাকে আমার মরা মুখ দেখতে দিও না তাকে আমার মরা মুখ মরতে চাইনি আমি চেয়েছিলাম বাঁচতে তারই কারণে হলো মরণ যাত্রী শাস্তে ও মরতে চাইনি আমি চেয়েছিলাম বাঁচতে তারই কারণে হলো মরণ যাত্রী শাস্তে থাকবো মাটির ঘরে অনন্তকাল ভরে মাটির সাথে আমি মেলাবো বুক মাটির সাথে আমি মেলাবো বুক যার কারণে এই জীবনে হয়েছে মৃত্যু অসুখ সবাইকে যাই বলে আমার মরণ হলে দেখতে দিও না তাকে আমার মরা মুখ দেখতে দিও না তাকে আমার মরা মুখ